বাচ্চাকে সবসময় এক ধরনের খাবার না দিয়ে এরকম আলাদা আলাদা খাবার আপনি দিতে পারেন। আমি এখানে নিয়েছি ব্রকলি সেদ্ধ করে, আর নিয়েছি গাজর গ্রেট করে, সাথে একটি দেশি মুরগির ডিম নিয়েছি। আর এখানে যেই চিজটি আমি ইউজ করেছি এটা হচ্ছে আলমিরা চিজ, যেটা আমি ছোটো বাচ্চাদের খাবার পেজ থেকে নিয়েছি। আর এখন আমি একটি প্যানে কিন্তু ঘি দিয়ে নিয়েছি। এই ঘিটাও আপনারা ছোটো বাচ্চাদের খাবার পেজ থেকে পেয়ে যাবেন। আর এখন যে আমি বাটারটা করেছিলাম সেটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এটাকে ভালো করে কিন্তু আমি চারিদিক থেকে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব, এবং উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এটাকে আমি উঠিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু খেতে খুবই মজার হয়েছিল।